মানুষ চাইলেই কি সব কিছু পায়? না, পায় না। যদি মানুষ চাইলেই সব কিছু পেয়ে যেত, তাহলে অপেক্ষার কোনো মূল্য থাকতো না। তুমি মানুষ হিসেবে কেমন তা অন্যজনের কাছে প্রকাশ করতে যেও না। শুধু তোমার ভেতর সততা বীজ রোপণ করো, সময়ের সাথে তা প্রকাশ হয়ে যাবে। তবে কি জানেন, ভালো হয়ে থাকাটা কঠিন কিছু না, কিন্তু অনেক খারাপের মাঝে ভালো হয়ে থাকাটা খুবই কঠিন। শুধু কঠিন না, অত্যন্ত কঠিন, অসম্ভব কঠিন। আজকাল মানুষ ভালো থাকতে দেয় না। 10টা শিক্ষিতের সঙ্গে যেমন একটা মূর্খ চলে যায়, তেমন 10টা মূর্খের সঙ্গে একটা শিক্ষিত চলতে পারে না।